হ্যালো, নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল রাইড ইজ লাইফ। আমি 2023-এ লাদাখ রাইডের জন্য বেরোচ্ছি। আজকে আমার বেরোনোর কথা ছিল 4টের সময়, কিন্তু আমার এখন দেরি হয়ে গেল অনেক। তো এখন বাজে 7:45। এখন আমি বেরোচ্ছি। আপনারা সবাই সাথে থাকুন, আমাকে আশীর্বাদ করুন যেন ভালোভাবে ফিরে আসতে পারি। এই হচ্ছে আমার লাগেজ। আপাতত একটু দেখে নিন লাগেজটা। এই একটাই লাগেজ করেছি। এই হেলমেট, আর এই হচ্ছে আমার ট্যাঙ্ক ব্যাগ। তো বন্ধুরা চলুন এবার রাস্তায় গিয়ে দেখা যাক কি হয়। টাটা। বন্ধুরা চললাম আমি আমার রাইডে, স্বপ্নের রাইড লাদাখ। এলাম একদম। যদিওবার আমি লাদাখ কমপ্লিট করতে পারিনি, কারণটা হচ্ছে লাদাখ ঢোকার সময়তে যেখানটা বারালা জেলা পাশের ওখানে খুব বরফ ঝড় আর স্নোফল পেয়েছি, তা সেই জন্য আমি লাদাখ অবধি কমপ্লিট করতে পারিনি, কিন্তু হিমাচলটা পুরো কভার করে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার, মানে আমি লাদাখ হয়ে বেরোলাম বাড়ি থেকে যে লাদাখটা ঘুরবো বলে, কিন্তু লাদাখটা শেষ পর্যন্ত হলো না। কি করা যাবে, একবারে বাড়ি চলে আসবো, তাই হিমাচল প্রদেশটাকে মোটামুটি একটা কভার করার চেষ্টা করেছি আর কি। দেখতে থাকুন আমার এই এপিসোডগুলো, তাহলে আপনাদের ভালো লাগবে, আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা। ওই দূরে দেখা যাচ্ছে ডানকুনি টোল প্লাজা। এটা আমি এখন ডানকুনি টোল প্লাজা চলে এসেছি। এবার দেখি সামনে, সবাই তো বলছিল আসার আগে যে রাস্তা নাকি মোটামুটি আছে, খুব ভালো নেই, কারণ রাস্তা কাজ চলছে রাস্তার আর কি। তো আমি অনেক দিন আগেই এসেছিলাম দুর্গাপুর হাইওয়েতে, এখন এই ঘুরতে যাওয়ার ব্যাপারে আবার এলাম। তো দেখা যাক এখন কীরকম হয়েছে। আগে যখন এসেছিলাম তখনও কাজ চলছিল, তবে মানে অতটা খারাপ অবস্থা ছিল না। এখন সবাই বলছে নাকি যে আপনি যদি ঘুরে যেতেন তাহলে ভালো করতেন। জানি না কতটা কি ঠিক বেঠিক। রাস্তা দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন, কিরম লাগছে বলুন।
হচ্ছে বেশি না, 2-4টে মতন দোকান আছে, মানে আমার যাওয়ার রাস্তা থেকে আপের দিকে 2-4টে দোকান আছে। বাট বাকি সব যা দোকান, কয়েকটা দোকান খোলা আছে কিন্তু সেগুলোতে যাওয়ার মতন পজিশন নেই, বাইক স্ট্যান্ড করার কোনো জায়গা নেই যে দাঁড়িয়ে একটুখানি খাবো বা কিছু করবো। কিন্তু অন্যান্য মানে একটা আর কি 2টো দোকান আছে যেখানে বাইক রাখা যায়, কিন্তু আমি আর ভালো লাগলো না, অনেক ভিড়। সব থেকে বড়ো কথা সেই যে 1-2টো দোকানের সামনে জায়গা আছে এখানে অনেক ভিড়, এই কারণে আমি আর দাঁড়ালাম না। তো আপনারা দেখুন সত্যিকার প্রবেশ করলাম। এরপরে দেখা হচ্ছে মোটামুটি আসানসোলে আমি ওখানে খাবো। ওখানে আমার একটা পছন্দের দোকান আছে, মানে দোকান মানুষ একটা হোটেল আছে, এখানে আমার খুব ভালো লাগে অনেক খাবারটা খেতে। ওখানে গিয়ে একটু লাঞ্চ করবো, করে একটু রেস্ট করবো, তারপর আবার বেরোবো। এই হচ্ছে সেই হোটেলটা যেখানে আমার খুব পছন্দ। হোটেলটা হচ্ছে আসানসোল স্টেশন, মানে রোড সাইড থেকে আসানসোলের মেন জাংশন থেকে 5 থেকে 7 কিলোমিটার পিছিয়ে, মানে কলকাতা থেকে। রেস্টুরেন্টে ধাবাটা থেকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার কমপ্লিট হয়ে আমি একটু রেস্ট নিয়েছিলাম, মোটামুটি 1 ঘন্টা মতন রেস্ট নিয়েছিলাম। তার কারণ হচ্ছে আমি যখন আসানসোল ঢুকি তখন মোটামুটি আমি বেরিয়েছিলাম, তো কীভাবে বলেছি সকাল 8টা 15 থেকে 2টির মধ্যে বেরিয়েছি, আর আমি ওখানে ঢুকেছি আপনার ওই মোটামুটি ধরুন 12টা 10-15 নাগাদ আমি ঢুকেছিলাম আসানসোল ধাবাটাতে। তো ওখান থেকে ওখানে খাওয়া দাওয়া করলাম। আমি খেলাম আপনার পনির নিয়েছিলাম, আর নিয়েছিলাম 4টে রুটি, ব্যাস এটাই খেয়েছিলাম। তো ভালোই টেস্ট করে আমার, ওই জন্য এই থেকে ধাবাটা থেকেই আমি খাই। আর এদিকে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, ওখানে তাকিয়াতে একটু শুয়ে থাকলাম 1.5 ঘন্টা মতন, ব্যাস শুয়ে টুয়ে তারপরে এখন এই বাইক স্টার্ট দিলাম। অ্যাকচুয়ালি হয়েছে কি, এখানে এতটাই গরম, মানে আমাদের কলকাতার ওদিকে যা গরম ছিল এদিকে দেখছি ট্রিমেন্ডাস গরম, মানে এতটাই গরম যে কিছু বলার নেই। আমার তো মনে হয় 42, 43 এরকম হতে পারে, মানে এতটাই মানে গরম। তো যাই হোক, তো সেই গরমটা যতটা আমি মানে কভার করা যায় আর কি, মানে তাও তো আমি তো বেরোলাম খাওয়া দাওয়ার পর 1.5 ঘন্টায় 2:10-15 নাগাদ বেরোলাম। ওটা আমার উচিত ছিল আরও 2 ঘন্টা রেস্ট নিয়ে তারপরে বেরোনো, রেস্ট তো নয়, মানে যাতে সূর্যটা একটু নেমে যায় আর কি, তাহলে গরমটা আমার এত লাগবে না। তো সেই জন্য আমি তারপরে দেখলাম যে থাক 2 ঘন্টা একটু এদিক ওদিক ম্যানেজ করে নিই, বিকালবেলা হয়ে গেলেই তো ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তো সেই হিসাবে আমি 2:10-15 নাগাদ বেরোলাম। এখন যাচ্ছি ঝাড়খণ্ডের ওপর দিয়ে, দেখতেই পাচ্ছেন রাস্তা, খুবই ভালো রাস্তা। তো দেখতে থাকুন, আরও মানে রাস্তা কতটা কি ভালো মন্দ খারাপ সবই আপনারা দেখতে পারবেন। ঝাড়খণ্ডের রাস্তা তুলনামূলক অনেকটাই ভালো রাস্তা করে দিয়েছে এখন, আগের মতন রাস্তা নেই। ডাইভারশন মোটামুটি যা আছে ঝাড়খণ্ডে অতটা নেই, তবে যেটুকুনি আমার শোনা কথা বিহারে প্রচুর ডাইভারশন আছে, বিহার মধ্যে অনেক ডাইভারশন আছে, কিন্তু ঝাড়খণ্ডে অতটা নেই, আছে বাট ওটা চালিয়ে নেওয়া যায়, ওটা কোনো ব্যাপার না। তো সেই জন্য দেখুন রাস্তাগুলো কেমন লাগছে।
কাজ, সেটা হচ্ছে রাস্তার ধারে দেখি কোনো লিটি চোখা নিয়ে কেউ বসেছে কিনা। বসলে আমি ওটা খাবো। তার কারণ হচ্ছে আমরা কলকাতার এদিকেও লিটি চোখা খেয়েছি, আবার এমনিও যে কোনো জায়গাতে হয়তো লিটি চোখা খেয়েছি, কিন্তু এই বিহারের লিটি চোখার মানে টেস্টটা একদমই আলাদা, যেটা আমি অন্য কোথাও পাই না। এটা খুব সুন্দর বানায়। তো এইমাত্র আমি খেলাম, খুব সুন্দর। এদের দাম নিল 2 পিস 15 টাকা। খুবই মানে আমার মানে খুবই প্রিয় খাবার আর কি। বিহারে এলেই আমি এটা খাবো আর কি। তো যাই হোক, এবার বিহার এন্ট্রি নিয়ে নিলাম। এবার দেখা যাক, দেখতে থাকুন আপনারা আরও। ক্রস করছে, এটা হচ্ছে ফল্গু নদীর ব্রিজ। ফল্গু নদী, যেটা আপনারা সবাই হয়তো জানেন যে গয়ার একটি বিখ্যাত নদী, যেখানে জল থাকে না কিন্তু বালির চড়াপ্প থাকে, বালিটা খুললে জল পাওয়া যায়। তো সেই নদীটা হচ্ছে এটা। এর ওপর ব্রিজের ওপর মানে ব্রিজের তলা দিয়ে নদীটা গেছে। আর একটু পরেই মানে ব্রিজটা শেষ হলে ডান দিক এই যে ডান দিকটা পুরো দেখতে পাচ্ছেন, পুরোটাই সোজা রাস্তাটা একদম মানে এমনি যে রাস্তা গেছে সেটা সোজা চলে গেছে আপনার বোধগয়া হয়ে গয়া। তো এটা হচ্ছে গয়ার রাস্তা। আমি বিহার ঢুকে গিয়ে এবার গয়া মানে ডোবি, এটা জায়গাটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি ডোবি ক্রস করছি। দেখুন, রাত্রি হয়ে গেল। তো এখনও আমি একটু পরে ড্যারিয়ান সোন আসছি। ড্যারিয়ান সোন ক্রস করলে 1 ঘন্টার মধ্যে আমি বেনারস ঢুকে যাবো। আর ব্যাস, এরপরে আর আমি এখন আর গাড়ি চালাবো না। এখন অলরেডি টাইম হয়ে গেছে 9:15। এটা ড্যারিয়ান সোন আসতে এখনও মিনিমাম 20-25 মিনিট। তারপরে 1 ঘন্টা বেনারস, মানে 10:30 পৌনে 11টা। দেখা যাক, তারপরে 11:30টার সময় কোনো ওখানে হোটেল নিতে হবে কিছু একটা, দেখতে হবে। ব্রিজ ক্রস করছি। এই ব্রিজটা আমি আগেও এসেছি, তো আগে যখন এসেছিলাম তখনকার হিসাবে আমি বলছি, এই ব্রিজটা টোটাল আছে 3.4 কিলোমিটার, প্রায় 3.5 কিলোমিটার মতন লম্বা আছে। আর খুব সুন্দর, একদম মানে অতটা ভিড়ভাড়টা নেই। আর ব্রিজের রাস্তাটাও খুব সুন্দর, কোনো রকম কোনো বাম্পার বলুন বা কোনো খানাখন্দ কোনো কিচ্ছু নেই। রাস্তাটা একদম ক্লিন, একদম খুব সুন্দর। ড্যারিয়ানসন ব্রিজটাও খুব ভালো লেগেছে আর কি, গাড়ি চালাতেও ভালো, বাইক চালাতেও ভালো লেগেছে।
বেনারস ঢুকে গেলাম। আর একটু পরই বিয়েটা আছে, দশাশ্রমের মানে মেন যে বেনারসের যে টোল প্লাজাটা আছে ওটা ক্রস করব। তার আগে ব্রিজটা আছে, যে ব্রিজটা দিয়ে দূরে কাশীর ঘাট, দশাশ্রমের ঘাট এগুলো দেখা যায়, ওই ব্রিজটা ক্রস করব। তো তার ব্রিজটা ক্রস করেই আমি কোনো একটা রোড সাইড ধাবা নিয়ে নেবো। আর গাড়ি চালাতে আর ভালো লাগছে না, অনেকক্ষণ চালালাম। এখন বাজলো প্রায় 11:30। তার কারণ হচ্ছে অনেকটা লেট হয়ে গেল। আমি 1 থেকে 1.5 ঘন্টা আটকেছিলাম এই কিছুক্ষণ আগে, মানে বিহারের একটা জায়গাতে একটা বিয়েবাড়ির কিছু একটা অনুষ্ঠান ছিল। তো সেখানে এতটাই রাস্তায় জ্যাম ছিল, পুরো দু সাইডই পুরো জ্যামে ভর্তি। তো পুলিশ আস্তে আস্তে ধীরে ধীরে সবাইকে পার করালো। এই জ্যামটা কাটতে 1 থেকে 1.5 ঘন্টা মতন লাগলো। তো যাই হোক, আমি এখন যাচ্ছি হোটেলে। যে কী হোটেল পাবো না পাবো, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আপনাদের কালকে নেক্সট এপিসোডে আমি জানাবো। হোটেল সম্পর্কে আমি বর্ণনা দিয়ে দেবো, হোটেলটা কীরকম সেগুলো সব বলবো, কীরকম পেয়েছি আমি হোটেল সেটাও আমি বলে দেবো। আপাতত আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কাম্য। ধন্যবাদ বন্ধুরা। আপনার অপেক্ষা করুন নেক্সট ভিডিওর জন্য। আমি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আমি এখানে আপলোড করছি। ধন্যবাদ।